हे गाइज वेलकम बैक टू दि चैनल। तुम सब कम आज आयो भाव आज हमें भाला आज तो आज के भिडियो तुम थंबनेल देखे ही बुझे गो कि भिडियो होते चले तो आज के तुम्हारे संगे हमारे जूम टूर शेयर करब। तो हमारे जूम टूर देखे तुम्हारा अने भावे ना जो जूम रूमे ये आटा आ सबाई के देखा से ब्लॉगिंग चैने सब ही देखी होम टूर रूम टूर एगुलो थे तो दो एकजन तुम्हारे कमेंटो पड़े जो हमारे रूम टू शेयर करार्जन तो यही कारण तुम्हारे संगे शेयर करी। तो चलो तुम्हारा भिडियो देखते थको तो भिडियो देखते थको तो ये हमारे रूमर बहरे बहरे शुरू कर लीढ़ पशे हमार रूम सीढ़ी उठे देखते ही पाच तो ये हमारे पर्दा ये गेट तो गेट खोले ए रकम जा सामने ही खाट आ तो कि बोल तो जेगुलो से बारान्डा साइडे जूम है ना से जूमगुलो तो खाट आलमारी देखे ना शांति पा जाए ना भेतर जूमगुलो बेशी भालो है रखते कारण बारान्डार दरजा थाके बोले। और ये हमारे वार्डरोब तो वार्डरोबे हैंडलगुलो भेंगे गेछे एगुलो निउ जखन निये आसि ना ओई दु सप्ताहर मध्ये भेंगे गेछिलो चाइनार प्रोडक्ट तो बुझते ही पाच्छो शो देखते ही सुंदर किन्तु बेशी दिन चलबे ना किन्तु आमार एई सब जिनिसे पछन्द। एटा आमार ड्रेसिंग आयना दुई दिके दुटो गाछ आछे एगुलो आमाके बियेते गिफ्ट दियेछिलो आमार बोनरा आमार फ्रेंडरा आज जेई इयेते बिछाना जे टेडीगुलो देखले तो ओईगुलो गिफ्ट दिए और हमारे ओई सब जिस खूब भाव लगे क्योंकि एख बड़े गोले खूब एक भाव लगे ना बोले आसम कि और यो हमें आलमारी भरे रखी सब समय बहरे रखी ना कारण अभी तो ये कम थी ये कारण तो पास एक टी टेबिल आी टेबिले आफिफ जे खबरगुलो खाई फ्लैक्से पानी बाटी प्लेट यो सब आने राते खाब वो खाब कौन आबाद किचने जाब पानी गरम करते तो यही कारण सब रेखे दी और यार मध्य हमारे ब्रास कलगेट आफिफे शैम्पू सावर जेल एगुलो आछे एगुलो रखा आछे टी टेबिलेर मध्य और एखाने देखो सोफा सोफाटा ए रकम नियेछि रूमेर मध्य जे केउ आसबे तखन बसबे सब समय कि बिछानाते ही बसबे आमार बाड़ीर लोक आसे तखन आमार रूमे बसे तो ये कारण सोफाटा नेवा होयेछे। तो तोमरा हयतो हबे आलमारिर पाशे आछे असुविधा हय आलमारिटा खुलते तो एकदमई हालका सोफा तो एकटु टेने दिलेई खोला जाय आर ओइदिके ओपुर कापड़ थाके ओर कापड़ सब समय दरकार हय ना बोले अतटा प्रब्लेम हय ना। और ये पिलो कवरटा देखछो आमि अनलाइन थेके अर्डार करे एटा ओदेर नम्बर छिलो ओदेर संगे ह्वाट्सअपे कन्टैक्ट तो ये हमें फ्लिपकार्ट बनिए केमन हो तुम्हारा कमेंट कर जानावे आमार तो खूब भालो लेगे। और एखाने एक वार्डरोब आछे पाशे स्टैंड देखते वार्डरोबगुलो आमार खूब पसंद तो ये कारण नियेछिलाम। तो एटार मध्य आमार थाला बासन एटा ओटा भरा आछे मैंने संसार जावतीय जिनिस भालो भालो जिनिसगुलो भरा आछे आमार केउ जखन आसे तखन आमि सेइगुलो भालो करे तादेरके एइगुलोते खाबार दिई। तो बाहरे आछे बारान्डा बारान्डाई बोली आर कि बेलकनी जेटा फाँका थाके सेटा बेलकनी बोलते भालो लागे आर एटा बारान्डा बेलकनी करार कथा छिलो बाट ओरा बारान्डा करे दियेछिलो तो आर पर चेन्ज करा हयनी। आर बाहरे देखो एरकम एकटा रयल पेंट आछे तो बारान्डा थेके आमार रूमटा देखे नाओ एकबार तो केमन लागलो रूमटा तोमरा अवश्य जानाओ। तो एइसब निये तोमादेर संगे परे आमि कथा बोलछि যে আমার এই খাটটা প্রাইস কত কোথা থেকে নিয়েছি তো এইগুলো আমি তোমাদের পরে বলছি। তো আমার শ্বশুর বাড়িটা হচ্ছে দোতলা, হ্যাঁ নিচে তলায় ভাড়া থাকে উপর তলায় দুটো ভাই মানে আমরা আর মেজরটা থাকে একসঙ্গে থাকে জয়েন্ট ফ্যামিলি। আমার শ্বশুর নেই শাশুড়ি আছে তো শাশুড়িকে তো একা ফেলা যাবে না শাশুড়িকে তো যতদিন বাঁচবো আমাদেরকেই নিয়ে থাকতে হবে কারণ তার প্রিয় মানুষটা তার কাছে নেই তখন আমাদেরকেই নিয়ে থাকতে হবে। তো বড় ভাই ওরা কাজের সূত্রে বাইরে থাকে তাই এই বাড়িতে থাকে না যখন আসে তখন থাকে এই বাড়িতে তো এইখানে আলাদা থাকার কোনো ব্যাপারই নেই একসঙ্গেই থাকে। আর আমার আলাদা থাকার মানে কোনো সম্পর্কই নেই আলাদা কিভাবে থাকবো আমি তো ওখানে বেশি থাকি তো এই কারণে আমার একটা রুমের মধ্যে আমার বাবার বাড়ি থেকে আমি যা পেয়েছি সব আমার রুমেই আছে। হয়তো তোমরা বলবে যে রুমের মধ্যে এত কষ্ট করে জিনিসগুলো আছে কি করবো বলো আর বেলকুনি লাগানো রুম না কোনো দিন জিনিস রাখা ঠিকঠাক হয় না তো যেভাবে পেরেছি সেইভাবেই রেখেছি আর কোনো অসুবিধা হয় না। আর এই সোফাটা
নিয়েছিলাম আমি গত বছর নিয়েছি, যে কেউ আমার রুমে আসলো, আমার ফ্যামিলির লোক, তো সবাই এসে কি বিছানাতেই বসবে? তো এই কারণে একটা সোফা, বাড়িতে চেয়ারটা থাকে তো চেয়ারের বদলে এমনি একটা হালকা ফালকা সোফা রেখেছি। আর আমার খুব ইচ্ছে আছে যে ভবিষ্যতে আমি একটা বাড়ি করব, সেটা মনের মতো সাজাবো, যেমন এখনকার দিনে মডেলিং বাড়িগুলো হয় সেরকম। তো সেই স্বপ্নটা আমার কোনোদিনও পূর্ণ হবে না। এর কারণ হচ্ছে আমি সবসময় রাস্তার উপরে বাড়িতে থেকেছি, তো আমি আমার ওই জায়গা ছাড়া আমি কোথাও থাকতে পারবো না। তো যে চাকলা মাঠ বলি, চাকলা মাঠে আগে পুরো জায়গা ফাঁকা ছিল, তখন জায়গার দাম প্রচুর কম ছিল, নেবো নেবো করে ইচ্ছে করেই নিইনি যে ওই সব জায়গাগুলো নিয়ে কী হবে, বন্যায় ডুবে যায়, এই হয় ওই হয় এটা সেটা। তো এখন সেই জায়গাগুলো পুরো প্রচুর দাম হয়ে গেছে, আর দাম হয়েছে তার সঙ্গে প্রচুর বাড়িও হয়ে গেছে, না আর সেরকম জায়গা নেই, আর রাস্তার উপর ছাড়া আমি থাকতে পারবো না। মানে যে আমার সামনে রাস্তাটা সোজা যেমন চলে আসে নিয়ে বাজার পর্যন্ত, এতটা পর্যন্ত থাকতে পারবো। এরপরে তুমি আমাকে অন্য কোথাও যদি মানে এমন বাড়ি বানিয়ে দেবে যে হয়তো আমার সেখানে কোনো রকম অসুবিধা হবে, তবুও আমি থাকতে পারবো না। তো শ্বশুর বাড়িটাও বুঝতে পারছো, জয়েন্ট ফ্যামিলি হলে কোনোদিন ঠিকঠাক ইয়ে হবে না, মনের মতো করে সাজানো যাবে না। তারপর তিনতলা যদি করি তো সেটা সাজানো যাবে, তবুও এক ফ্যামিলি একদিন না একদিন তো আলাদা থাকতেই হবে। তো কিভাবে ওই কি বলে একটা ঘরের মধ্যে এর ওপর দিয়ে যাওয়া, আমি এটা পছন্দ করি না, আমার ভালো লাগে না। আর ফ্ল্যাটটা নিলাম, ফ্ল্যাট তো ফ্ল্যাটটা মনের মতো করে সাজাবো। হ্যাঁ, তো সেখানে আমি কোনোরকম এখন যে সব ওয়ার্ড্রোব বানাচ্ছে, বাড়িতে খাট ওয়ার্ড্রোবগুলো সব বানিয়ে নিচ্ছে, তো সেইগুলো আমার খুব ইচ্ছে, বাট সেইগুলো হয়ে উঠবে আমি করছি না। এর কারণ হচ্ছে আমার এখানে যে খাট আলমারিটা দেখলে এটা আমার কাছে খুবই প্রিয়, আর আমি তো একা, তো আমি এত কিছু নিয়ে কী করবো? তো এই কারণে ফ্ল্যাটটাকে তো নিজের বাড়ির মতোভাবে মানে নিজের বাড়ি তো আর হচ্ছে না, ওই কারণে আমার যে ওখানে খাটটা আছে ওটা আমি একটু ইউনিক করে নেবো। আর দেওয়ালগুলো আমি একদম নেক্সট ওয়ালপেপার করবো, তো সেইগুলো দেওয়ালগুলো ফাঁকা করা আছে, কিছুদিন পরে আস্তে আস্তে হবে। ওখানে একটা সোফাগুলো এখন সবাই যে বানিয়ে নিচ্ছে, তো সেইগুলো বানানো হবে। মানে ফ্ল্যাটটা একটু মনের মতো সাজানো দিচ্ছে আছে, তবুও বাড়ি আর ফ্ল্যাটের মতো অনেক পার্থক্য। তো বাড়ির তো স্বপ্ন আমি আর ভেঙেই দিয়েছি যে আমি সেরকম জায়গা পাবো না, আর বাড়ি করতে পারবো না। এখনকার দিনে একটা বাড়ি করতে কী খরচা? হ্যাঁ, সেরকম করা যাবে, কিন্তু ভেতর দিকে জায়গা নিতে হবে, ভেতর দিকে জায়গা নিয়ে আমি থাকতে পারবো না। আর আমরা যে ফ্ল্যাটটা কিনেছি, আমার বাড়ির সোজাতেই ফ্ল্যাট, আমার বাড়িতে বসে আমি যেই মানুষকে দেখতে পাবো, আমার ফ্ল্যাটে বসেও আমি কিন্তু সেই মানুষকেই দেখতে পাবো। তো এই কারণে ফ্ল্যাটটা নেব। আমাদের ফ্ল্যাটটা সবার শেষে নিয়েছি, একদমই ছোটো। তো অনেকে ভাবছে যে শেষবেলায় কেন ফ্ল্যাট নেবো, সে বাছর বাছাই করা মাল যেটা বলে, তো অনেকে সেটা বলে ঠাট্টা করছে, কিন্তু সেটা নয়। যে আমাদের ফ্ল্যাটে আসছিলো সেই বলছে খুবই সুন্দর হয়েছে, মানে একদম রাস্তার সামনে আমাদের রান্নাঘর থেকে পুরো দেখা যাচ্ছে বাজার, মানে দেখতে খুবই ভালো লাগছে। তো যে যাচ্ছে সবাই পছন্দ করছে, ওই ফ্ল্যাটে হয়তো আরও অনেক বড় বড় ফ্ল্যাট কিনেছে, অনেক সুন্দর করে সাজিয়েছে, তারাও এসে কিন্তু আমাদের ফ্ল্যাটটাই ভালো বলছে। তো আমার এটাই স্বপ্ন, আমার বাড়ির স্বপ্ন। তো তোমাদের বলেই ফেললাম, হয়তো অনেকে বলবে যে স্বপ্ন আছে তো ইউটিউবে বলার কী আছে, তো ইউটিউবে সবাই বলে তাই আমিও বললাম। তো এইসব কমেন্টগুলো সবারই আসে, তো এই কারণে আমি প্রত্যেকটা কথায় ব্যাড কমেন্টের রিপ্লাইটা আগেই দিয়ে দিই। হ্যাঁ, এইসব জিনিসগুলো ইউটিউবে আছে, ইউটিউবে সবাই বলে তাই আমিও বলি। তো আমার বাড়ির স্বপ্নের কথা বলে দিলাম তোমাদের, যে আমার বাড়ি নিয়ে এইরকম একটা স্বপ্ন আছে, আর এখানে যেইটুকু আছে আমি সেইটুকুই তোমাদের শেয়ার করলাম। আর একটা কথা বলতে ভুলে গেলাম, আমার যে রুমের মধ্যে যে খাট আলমারি ড্রেসিং আয় না সেট, এটা দেখলে না, এটা কিন্তু আমি কলকাতা থেকে নিয়েছি, এটার প্রাইস পুরোপুরি 1,00,000 নিয়েছিলো। আর যে ম্যাট্রেসটা আছে সেটা 20,000 মতো নিয়েছিলো, তো 1,20,000 টাকার জিনিস এগুলো। তো আর একটা কথা বলি, যে বোঝে মানে এখনকার দিনকালে সব অনেকে কাঠের খাট নিচ্ছে 50,000-60,000 টাকা দামের, তো আমার না একদমই ভালো লাগে না। আমাকে এই এখনকার দিনে এইসব যে প্লাইয়ের জিনিসগুলো চলছে, তো আমার এইগুলো একটু চয়েস ইউনিক ইউনিক, হয়তো আমি 2 দিন ব্যবহার করবো ফেলে দেবো, অনেকে বলবে এগুলো তো বেশি দিন ঠিক। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের কেমন লাগে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, যারা নিউ ভিজিট করছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকে টাটা, বাই।